গিট্টু দে আমি খেলাই আবার অনেক উপরে উঠছে হ্যাঁ বিমানে হাওড়ে আগাই উঠছে আসি না নো বাতে নো না আমি যাব না দেখ নতুন খেলনা কিনছি এটা কত সুন্দর খেলনা আমার খেলনা অনেক সুন্দর দেখ ফুল আছে আমাদের গাড়ি আমারটা তো নিজেই গাড়ি চলবো সেরম ভাবে তোরটার থেকে আগে আমারটা যাবো গা তোমারটার থেকে আমারটা আগে যাবো দেখ মনে কাটা আগে যাচ্ছে চলে চেরেস দাঁড়াও রেডি 1 2 3 তোরটা যায় নাই দেখছস আমার খেলাটা কত ভালো আর তোর খেলনা কি রে হ্যাঁ যাই না চলেই না আমার খেলাটা ভালো আছে একটু কথা আচ্ছা একটা কথা কই তুই কি এটা কোনো কিছু যেতে ফ্রি পাইছিলি রে আমি ফিরবাম কাম কি নাম যে টাকা দিয়ে আমার তো মনে হয় না আচ্ছা দেখি তাহলে আরেকবার এসে দেখি কার্ডটা জিতে তাহলে প্রমাণ হবো যা নিয়ে আর ওরা খেলনা দিয়ে খেলতেছে আমি যদি কই নিশ্চয়ই ওরা আমারে নিব খেলায় এই দেখ আমারটাই আগে যাবো আমারটা আগে গেছে আমার তাহলে খেলায় নিবি কেন তোর খেলা নিয়ে লাগবো কেন আর আমার সাথে বা তোর খেলা লাগবো কেন অন্য কেউ নাই আচ্ছা বোন তুই সব সময় আমার সাথে এরকম ব্যবহার নাকামি করবি না আমরা তোরে খেলাই নিব না তুই যা বাসে যা হ্যাঁ ঠিকই কইছে আমরা তোরে খেলাই নিব না যা বাসে যা খুঁটি মারতে চলগা আমার তো খুঁটি মারছিল নাই আমি কি দিয়ে খেলমু আর আমি যখন তোর কাছে তোর হাতে খেল বাড়াই তখন তোরাই সবসময় এরকম করস কেন করস ওর তো কোনো খেলনাই নাই ও আমগুর খেলনার প্রতি লোভ দিয়ে নাইছে আমগুর খেলনা ভাঙ্গা হলানের নিগা হ্যাঁ না আমি তোদের খেলনা ভাঙ্গা বলবার লাগে নাই আমি তোকে এই খেলা দেখবার লাগে আইছি আর আমিও যদি খেলতে পারি লাগে আইছি না আমরা তোরে খেলাই নিব না আর আমার এই খেলনা তোরে দেখতেও দিব না তোর না ইয়া বড় একটা আপু আছে ঢাকা ভার্সিটিতে পড়ে তাওরে কইতে পারছ না হ্যাঁ খালি আমার বাবা মার কাছে ব্যাগ কিছু নেস আর শেষ করস যে আমার তো কিছুই নাই তুই এখন তো যাবি না পরি ওই এটা কি হইছে আরে কি আর হবো দেখ পরি আমার সাথে খেলতে আইছে দেও ভাইয়া ওরা আমারে খেলতে নেয় না আমার তো খেলনা নাই ওর কাছে খেলনা আছে এর লাগি আমি ওর কাছে আইছি যে ওর খেলনা দিয়ে আমি খেলবো আর ও তো আমার বোন ও আমায় দিতেছে না ওই তুই আমার বোন তোর খেলাই নাস না খেলবি না সবাই মিলেমিশে খেলবি মিলেমিশে খেললে অনেক ভালো বুইনের চাইতে বেস্ট ফ্রেন্ডের দরদ বেশি ওই ও আমার বুইন আমি ওর সাথে কি করব না করব এটা কি তোর পারমিশন নিয়ে করব না এই বেশি কথা কইস না বেশি কথা কবি এই বন্দুক না বন্দুক দেখে পেট ফুটা কইরা দিমু পেট ফুটা করে দিবি দেখবি তুই সকল বন্দুকের চাকু দিয়ে নাকি আমার পেট ফুটা করে দিব জানি কালকে মেলাতে কিনছি মেলাতে দিয়া দেখ আমার ফুটা মেরে দিমু তোর পেট দে আরে গিট্টু শুন এটা নকল খেলনা বন্ধু মরাই জাম হয়ে গেছে গা গলি হয় আর জাম আছে তাই হয় ওটা আমরা ভালো করে জানি এটা মনে জাম হয়ে গেছে এই চাকু দে তোর গলা আরে চুপ থাক পারতেহানি বন্ধ কর বুঝছস নাই এই পরির সাথে আমরা খেলবো না এটা আমাকে শেষ কথা এই পরি খেল যা ভাই যা তুই খেলবি আমার সাথে থাপ্পড় মারবো এটা কেমন মারবি ওই তুই আমার মারবি দাঁড়া এই দেখ আমি খেলা কিনতে মেলা দিকে হ্যাঁ শোন তোরা যে খেলা কিনছস ওরা তো এমনি হাসা মিশে আর আমি যে খেলা কিনছি না সত্য মিথ্যা বুঝছা যদি কেউ সত্য কথা বলে তাহলে এটা বাঁচবো না আর যদি মিথ্যা কথা বলে মনে গিলটি থাকে তাহলে এটা টাস করে বাঁচবো আর তালি দিব তাই নাকি তাহলে দেখি পরীক্ষা কইরা এরা সত্য মিথ্যা খেলনা নাকি তাই না রে আমি জানি ও
ওর বিলাই কি কব ওর মনে গিলতি আছে ওর মনে গিলতি নাই ওর মনে গিলতি আছে হ্যাঁ আমার মনে কোনো গিলতি নাই আমার মনে গিলতি ওর আছে মনে আছে নাম আজকাল পরীক্ষা করে দেই ঠিক আছে আচ্ছা স্নেহার কথা ক আমার মনে কোনো গিলতি নাই হ্যাঁ আর মনে গিলতি আছে মিথ্যাবাদী গিলতি আছে আচ্ছা ঠিক আছে মানলাম আমার মনে গিলতি আছে এখন দেখ পরি মনে গিলতি আছে নাকি আচ্ছা পরে তুই একটা কথা কত কি কথা কইনি দড়িটা না অনেক সুন্দর আচ্ছা পরি মনে গিলতি নাই পরি মনে গিলতি এই যে ওর মনে গিলতি আছে না তো দড়িটা মিথ্যাবাদী আমার মনে কোনো গিলতি নাই আমার মনে কোনো বাস নাই দড়িটা মিথ্যা যন্ত্র সত্যি কথা কইলে তো দোস্ত হবে আচ্ছা ঠিক আছে তে তোর সময় তুই কথা কই তারপরে এটা বাচ্চা পরি কথা কইলো উভয় হিসেবে তো বাচ্চা না একটু ওই যে আশার মনে দেন কি আছে হ্যাঁ আচ্ছা কিছু কথা আমার মনে কোনো গিলতি নাই আচ্ছা গেছে মিথ্যা কথা বলে গিলতি নেই থাক এই তো আয়শা আমরা অন্য কোথাও যাই খেলি আসলে আমরা তো ভালো আমরা তো সত্যি কথা এটা কেউ পছন্দ করে না চল যা ওষুধ কথা কইলে তো গায়ে লাগে হ্যাঁ দেখতে আমরা পারলে খেলি আমাদের খেলনা কত সুন্দর তোর খেলনা অনেক সুন্দর দেখ ঢোল বাজা টিন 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 এনে বড়ছিস কা তোর কোনো কাজ কাম নাই সব কাজ তো আমি তো করছি সব কাজ কাম করছস হ্যাঁ ঘরের মধ্যে থালা বাসন দিয়ে চড়ি মাছ বকেরা ওগুলো না আজকে নাই মাছলাম আমার শরীর অতটা ভালো না আর মা ওরা না খেলনা দিয়ে খেলতেছে আমিও আমার মতো খেলনা দিয়ে খেলবো মা আর না খেলনাতে খেলতাছে ওগো মতো আমি খেলনা দে খেলমু আই তুই যে সারা দিন যে কি খাইবার নিগাই করস ওগো সাথে তোর না বুইন আছে ঢাকা ভার্সিটিতে পড়ে বুইনেরা কইবার পারস না খেলনা না দিবার নিগা পরি পরি আপু পড়ি কেমন আছিস বোন হ্যাঁ খুব ভালো আছি তুই জানোস আমি কতদিন পর আজকে ছুটি পাইছি ছুটি পাওয়া মাত্রই আমি তোর সাথে দেখা করার জন্য চলে আসছি দেখ তোর জন্য আমি কি নিয়ে আসছি নিয়ে আপু খুইলাই দেখ না হেলিকপ্টার হেলিকপ্টার এই যে রিমোট আছে দেখ এইটা দিয়ে বুঝি চালায় ছোট মা কেমন আছেন আপনি ভালো এইটা দিয়ে আমি ওর সাথে খেলবো ওরা তো আগে আমার খেলা নিত না এখন অবশ্যই নিব এই খেলনা দিয়ে কে তোর খেলা নিত না স্নেহা আর আমার বন্ধু বান্ধব কিন্তু সোহাগ আর গিট্টু সবসময় আমার খেলা নিত শোন যারা তোর সাথে খেলতে চায় তুই শুধু তাদের সাথেই খেলবি আর স্নেহার সাথে খেলার কোনো প্রয়োজনই আমি মনে করতেছি না ছোট মা কি তোর সাথে খারাপ ব্যবহার করে আমি ভার্সিটিতে পড়ি একটু একটু টিউশনি পড়াই মানুষে আমি ভালো যখন একটা চাকরি পাবো তোরে আর আমি এখানে রাখবো না হ্যাঁ আমাকে বাপ মা মারা গেছে দেখা আজকে আমাকে এই অবস্থা যাই হোক আমি একটু ঘরে যাই ফ্রেশ হয়ে নি যা তুই এটা নিয়ে তোর বন্ধু বান্ধব আর বিশেষ করে স্নেহারে দেখে আসিস আচ্ছা এটা কি উড়ে এটাতে খেললেই বুঝতে পারবি আমি এখন যাই হ্যাঁ খুব গরম লাগতেছে রে এটা আমি উড়ে ওয়াও ওই যে বাকিটা আছে না ওটা খোঁজের মালিক হ্যাঁ আচ্ছা মা দেখ এই যে আমি না পাবনিকে খেলনা নিয়েছি দেখ দেখ কি সুন্দর আমার আপু সেই ঢাকা থেকে এই খেলনাটা আমার লেগে কিনে নিয়েছে দেখবি ওই পরি তোর খেলা আছে সুন্দর দুধের বিমান ও হরি তোর খেলনাটা তো খুব সুন্দর যেতে টান চালামো না না আমি তোরে খেলনা দিব না আমি যখন তোর কাছে খেলনা চাইছি তখন কি তুই
কিবা করে যাই রে যে গুলি করে ডু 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 জি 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 যে না আমার হেলিকপ্টার তা নিয়ে আবার ভাব দেয়। ওই বুড়ি, ওই তোর হেলিকপ্টার তো খালি মাটিতেই চলে, আকাশে তো আর উড়ে না। আমগোটার মতোই তো। এটা নিলাও কি না নিলাও কি, তো আগেরটার মতো না, এটা আকাশে উড়ে, দেখবি? আকাশে উড়ে? এই যে এই রিমোট দিয়ে উড়াইতে হয়, দেখি। কত সুন্দর আকাশে উড়ে। ওই একটু কিবা করে গেতাছি রে মেলা সুন্দর। আমার মন রক্ষে তোমাদের কাছে পেরেছে না, আমি উপরে যাই। তুই যাইতে পারবি পাগল, আমার এই বিমানগুলো তো ছোট আর তুই কত বড়। ওই দেখ কেউ না বলে পাউলে দিতেছে। হ্যাঁ এই তো সুন্দর। ওরে খুব মজা হইতাছে। খুব ভালো লাগতেছে আমার উড়াইতে। খুব মজা হইতাছে, আমরা নাচি। উই, বলে, বলে। বিমানটা যাই কোষে তাই সুন্দর কিন্তু আছে, কিন্তু ওই বিমান তোর আমার না বড়। চালাই চালাবি? আচ্ছা নে, আমি তো ওখানে এই এই নিচে নামলাম, এই চল চল। আচ্ছা আমি আপুরে ডেকে নিয়ে আই, চালা। আচ্ছা দিন আমরা তো চালাই। চল এই দেখ আমি চালাবো। তুমি লিগে ওই আমার কাছে দিয়ে ও দেখ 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 কিবা করে মুভি করে গেছে দেখতা দেখতা তোর গাড়ি পুরো বন্ধ আপু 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 কি হইছে? হ্যাঁ, কেউ কিছু বলছে তোরে? না আপু, দেখো আমার বিমান কত উপরে উঠছে। দেখি বিমান কত আগায় উঠছে। ওই বিমান নিয়ে তুই এমন ভাব করতেছস, মনে হয় যে আমার বিমান নাই। না গাইতো ওই যে কত উপরে উঠছে। হ্যাঁ একটু দেখান, একটু উড়াই আবার। অনেক উপরে উঠছে। হ্যাঁ বিমানে হাওড়ে আগায় উঠছে, আগায় উঠছে। আইছি না, নো বাতে নো। না, আমি যাবো না। তুমি খালি এইরকম করে কোনো কিছু দেখলে আমার ওই বিমান কিনে যা লাগবো লাগবো আচ্ছা লাগবো। ঠিক আছে ভাই। কত বিমান আমাকে ঘরে মাছার তলে রাইখা দিছি। না, আমি তোমার সাথে যাবো না। আমি ওই বিমান কিনবো। তোমার যখন আমি খেলনা কিনে দিবার কই, তখন তুমি এই যে ইঁদুর না বিলাই, এই হাতে বেরোলা কিনে দাও। আমি এটা নিবো না। আরে কইছি না যে বিমান গাড়ি কিনা দিমু। কত বিমান আমাকে গাড়ি মাছার তলে রইছে। আইতে তুমি আজকে তোর বিমান কিনা দিব। দেখছস পরে তো এমন একটা জিনিস কিনা দিছি, এই পাড়া গ্রামে কেউ এটা চিনে না, কারো কাছে নাইও। তোর যত আবদার আছে সব আমি পূরণ করি। হেভি বলে